হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটা আলফা কোম্পানির আলফা নেটওয়ার্কের একটা রয়েছে ওয়্যারলেস। তো এটা নিয়ে আমি আজকে কথা বলবো আর এটা রিভিউ হবে। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন আর এটাতে কি কি আপনারা সুবিধা পাবেন সব কিছু এটা দেখিয়ে দেবো। এখানে দেখেন আলফা নেটওয়ার্ক লেখা আছে আর এখানে 300 Mbps। তো আমরা মূলত ওয়াইফাই যেটা ইউজ করে থাকি সেটা হলো যে 500 থেকে 1000 Mbps এর ওয়াইফাই আমরা ব্যবহার করে থাকি। তো এটা আপনারা আপনাদের লোকাল বাজারে পেয়ে যাবেন, অথবা আপনি ইচ্ছা করলে অনলাইন থেকেও এটা নিতে পারেন। তো আমি অনলাইনে দেখলাম যে দারাজ কোম্পানি একটা সেল করতেছে 500 টাকায়। তো আমি একটা অনলাইনে জানি, মার্কেট প্লেস জানি, সেখানে আপনারা 300 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আর দারাজ থেকে কিনলে আপনারা 500 টাকার মধ্যে কিনতে পারবেন। তো চলুন এটার বিষয়ে জানা যাক। তো এটা দেখতে পাচ্ছেন 300 Mbps ওয়্যারলেস অ্যান্ড পিকো ইউএসবি আপডেটর। তো মডেল নাম্বার 301N। তো এটা দেখলাম। আর এটার পিছনে আমরা দেখতে পাবো এটার বিষয়ে। এটা দেখতে পাচ্ছেন এটার মডেল, তারপরে এটার ফিউচার সম্পর্কে দেখেন। 300 Mbps রিসিভিং অ্যান্ড ফ্রিকোয়েন্সি রেফার। তো কমপ্লিট উইথ আইএফ। এখানে এটার বিস্তারিত দেওয়া আছে, সাপোর্ট আছে 200 mAh। তো এটা মোটামুটি ভালোই আছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি ইউজ করতে পারবেন। তো এটা দেখেন কম্পিউটার, তারপরে ল্যাপটপ, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আপনার ফোন দিয়ে এটা হটস্পট কানেক্ট করে তারপর আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সব কিছু। আর এটা আমি এখন খুলে দেখাচ্ছি কত বেশি। তো আমরা দেখতে পেলাম যে আমাদের সাথে একটা ওয়্যারলেস আর এখানে একটা ডিস্ক দিয়ে দিয়েছে। তো এই ডিস্ক দিয়ে আপনার পিসিতে লাগিয়ে তারপর একটা ব্যবহার করতে পারেন ড্রাইভার হিসাবে, ড্রাইভার টু ইউজার ম্যানুয়াল। আর এটা আপনারা হটস্পট দিয়ে চালাইতে পারবেন। তো এটাতে এখানে বলাই আছে, ওরা স্টেপ বাই স্টেপ বলে দিছে। এখানে আমরা যদি ফলো করি তাহলে এটা পিসিতে দিয়ে তারপর এরকমভাবে ফলো করতে পারবে। আপনারা আমার ওয়েবসাইটে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেখে নিতে পারবেন এটা সম্পর্কে আরও ইনফরমেশন। তো এটা আমি এখন আমার পিসিতে কানেক্ট করে দেখাচ্ছি এটা কীরকম চলে। ওকে, কানেক্ট হয় কিনা এটা আমরা দেখে নিচ্ছি। তো এটা আমার পিসিতে লাগিয়ে দিচ্ছি। ওকে, এবার আমি আমার ফোনের হটস্পটটা চালু করে দিয়েছি। এখন দেখতে পাবো যে এটাতে আমাদের কানেকশন হয় কিনা। তো আমরা আমাদের এখন নেট কানেকশন চলে যাই। তো এখানে দেখেন যে আমাদের ওয়াইফাই এখানে দেখাচ্ছে। তো এখানে দেখেন যে আমাদের এটা কিন্তু কানেকশন হয়ে গেছে ইন্টারনেট। সিলেক্ট দ্য নেটওয়ার্ক ব্রাউজার। তো এখানে দেখেন যে আমাদের এটা কানেকশন হয়ে গেছে। এটা দেখেন নো ইন্টারনেট। তো এটা আমাদের কানেকশন হয়ে গেছে। এখানে আমাদের দুইটা নেটওয়ার্ক পাইছে, দেখতে পাচ্ছেন। তো এই যে একটা আর এই যে একটা।
আমাদের এখন আমরা এখানে কানেক্ট করে দিচ্ছি, এখানে কানেক্ট হচ্ছে। দেখেন এটা আমাদের কিন্তু কানেকশন হয়ে গেছে। তো এখন আমাদের এখানে নেটওয়ার্কে দেখতে পাবেন যে এটা কিন্তু আমাদের কানেকশন হয়ে গেছে। তো এখানে আপনার এমবি থাকলে অবশ্যই চলবে, এটা দেখেন এখানে। তো এটা ওপেন নেটওয়ার্ক নো কানেকশন, এখানে দেখেন ডিসকানেক্টেড। তো এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো আমাদের ডিসকানেক্ট করার প্রয়োজন নাই, আমরা ডিসকানেক্ট করবো কিনা সে কারণেই তো এটা করলাম। তো এই ছিল ভিডিও, আজকের মতো এখানেই শেষ। তো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহার করার জন্য আপনার ডেস্কটা ওপেন করতে হবে। তো এটার ভেতরে কি আছে তো আপনারা ইচ্ছা করলেই দেখতে পারবেন। এটাতে তেমন কিছু নেই, এটা ড্রাইভারটি ইনস্টল করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা 125 MBর, এটাতে 125 MB জায়গা আছে। তো আজকের মতো এখানেই শেষ, ভালো থাকবেন সবাই। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরের ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।